হবে আর বড় মিজান মজা ধরবে ঈশ্বরী হ্যাঁ আমি যেদিন থেকে আপনাকে দেখেছি আমি আপনার আপনার মতো স্নেহ করি ভালোবাসি খোদা আল্লাহ তাআলার কাছে দয়া ভিক্ষা করে আমি যেন অম্মিজান হতে পারি আমার বাচ্চাটিকে আমি যেন খুশি করতে পারি তাই হবে তাই যেন হয় আল্লাহ তাই যেন হয় আমি তোমার জন্য আমি খোদার কাছে আমি দোয়া করলাম তোমার নসিবে সন্তান হবে আমি যাই ওই পানি গ্রামে না ভিক্ষা করলে আমার যে পেট চলবে না তুমি কি পারে একবার আমার কাছে বলতে বলো তো ফকির ভাই তুমি ছোট গ্রামে হাত দেখে কি পেয়েছো যদি তুমি শোনো তুমিও আনন্দ পাবে আমি কি দেখেছি জানো ওই ছোট ছোট আম্মি জানের ছোট আম্মি জানের হাস্য দেখলাম ছোট আম্মি জানের নসিব দেখলাম ছোট আম্মি জানের গর্বে একটা পুত্র একটা সন্তানই হবে আমি তো তাই থাকিলাম আমি যাও আমার কাজের না বলি ওই ছোট বেগামকে আমার বাচ্চাটি সাজি করেছে যদি আমি তাহলে আসি আমি তাহলে আসি দাঁড়াও ফকরি সাহেব আমি জান আমি খুশি সংবাদটা বাদশাজির কাছে দিয়ে তারপর আমি ওই গ্রামের দিকে ঠিক করতে যাবো তুমি যাচ্ছ আমার বাচ্চাদের কাছে আনন্দের ফকির সাহেব আমার বাচ্চাদের কাছে গিয়ে তুমি কি সংবাদ আমি যা দেখেছি কেন কেন আমি এই সংবাদ দেবো যে বড় বুঝি নসিবে কোনো পুত্র সন্তান দেখলাম না বাচ্চা কিন্তু আমি ছোট ছোট আম্মি জানের হস্তরেখা দেখলাম ছোট নসিবের ছোট ছোট আম্মি জানের নসিব দেখলাম দেখলাম ছোট বিবির গর্ভে পুত্র সন্তান হবে একটা পুত্র একটা তুমি গিয়ে বলবে আমার আমার বাচ্চা আমি তোমার কথা আমি বাচ্চার কাছে বলতে পারবো না আমি জানতে পারবো না
বলতে পারবে না আমি তোমার কথা যদি আমি মাস্টারজির কাছে বলে যাই তুমি আমি কি দেবে কি দেবে ভালো তাহলে শোনো পপি সাহেব এই কথা যদি তুমি আমার মাস্টারজির কাছে বলো তোমাকে আমি দেব এই মোহ তাহলে আমায় কোনো দিনে ঠিক করতে হবে না তাই না কিন্তু কিন্তু আমি তো পাঁচ একটা নামাজ কালাম করি আমি খোদার নামে কসম করে বলছি আমি যখন আমি আমি মোহরের জন্য আমি মোহরের জন্য ওই বাসাদির কাছে আমি কিছু দিই কিছু দিই আমি পারবো না পারবো না আমি মিথ্যে কথা বলছে আমি পারবো না আমি জান পারবো না তাহলে পারবি না না পারবো না না তাকে দেখো পকরি সারি হস্তে রেখে চাবো তোমাকে চাবু তাবুতে তোমারে তাহলে তুমি যাবে না তাহলে তুমি যাবে না তাহলে সহ্য করো আমার হাতে এই এই চাবুকে আমি যে কথা বলবো সেই কথা পৌঁছে দেবে আমার বাচ্চা দিন কর্মে পারবো না মিয়ান মাঠে মাঠে যদি এই ফকিরকে তুমি শেষ করে দাও তবু ফকির একই কথা বলবে আমি যা দেখেছি আমি বাচ্চার কাছে তাই করে যাবো তাই আছে কেন আমার মিজান ভালো ভালো চাবু ভালো চাবু মাঠে মাঠে এই ফকিরের ফলি দেখানা Thank you.
এই পুকুরের পাপনা বাচ্চাদের পড়লে বলবে না এই পুকুরের সঙ্গে সঙ্গে আমাকে ছলে আপায় নিতে হবে বুঝলেন আমার তো অপজন বলার কেউ নেই কতদিন হয়ে গেছে আমার একটা ছোট্ট ছোট্ট মেয়ে ছিল যাও তুমি আমার কপনাই যাও আপনার
হচ্ছে সমুদ্রের আলে তখন তোকে মহব্বত করবে তোকে প্যার করবে আমি এই মকলে বসে বসে শুধু আমল ছোট না রে ছোট হবি না আমি হতে দেব না তাই তো তোকে ছাড়লাম চলে বলে পৌঁছালে फकिर साहेब বলে তো দুটি বিবির হস্ত গণনা করে তুমি কি বাড়ি গেছো দেখে যে জানো হচ্ছে আমি শুনতে চাই বলে দিবি হস্ত রেখে দেখলাম নছিব দেখলাম কিন্তু বড় বিবি নছিবে কোন পুত্র সন্তান ফকির সাহেব আনন্দ দিয়ে দুঃখের কথা বলে তুমি আমার দুঃখটা শীতল করে দিও রাম আমি শুনতে চাই এই আনন্দ দিয়ে কি আমার দুঃখের সংবাদ বিশ্বাস করতে পারছো না তাই না আমি জানি বাচ্চা আমার কথা তোমার বিশ্বাস হবে না ওই ছোট বিবির বাড়ি থেকে আসছে সে হলো যখন তার ভূষিত হবে কি হবে সঙ্গে তোমার সোনার সম্রাট শেষ হয়ে যাবে মোহিত হয়ে আমার সোনার সাম্রাজ্যটা আমি ধ্বংস করতে পারি না আমি কিছুতেই পারবো না কিন্তু তুমি সোনার সাম্রাজ্য চাও তাই না আমি সোনার সাম্রাজ্য চাই এই সোনার সাম্রাজ্য পাওয়ার জন্য একটা উপায় আছে উপায় যদি থাকে তাহলে তুমি বলছো না ফকির সাহেব এই উপায় সেই উপায়
পাইছি যেন বাচ্চা আমি শুনতে চাই তুমি তো সে তো পারবে না আমি ভোলাবে এই রাজ্যের বাচ্চাকে আমি যা পাইলে সেটা কি তুমি হয় না ফকি সাহেব আমি তোমার মুখ হতে জানতে চাই আমার এই সোনার সাম্রাজ্য বাঁচা বাচ্চা নিয়ে এমন কি বা কঠিন কাজ আমাকে করতে হবে পারবে তুমি আমি পারবো পারবে আমি পারবো ভালো সোনা বাচ্চা বাঁচতেই তো আমাকে হবে ফকির সাহেব तुम्हें तुम्हें সাম্রাজ্য ছেড়ে চলে যাব ওই হরিশহরের রাজত্বে যেখানে যেখানে দৈত্যত হবে বাস হবে না যেখানে কাপের শৈতানের বাস হবে না তাই আনন্দের দিনে
তোমার মুখে আমি খুশির গান শুনতে চাই। বাচ্চাজি তাই বুঝি তুমি আমার কাছ থেকে গান শুনতে চেয়েছ আর আমি তোমার কাছে শোনা বলা তা হয় গুলা দেখো তুমি তো জানো গুলা আমি তোমাকে কত দিন ধরে মহব্বত করি বাচ্চাজি তোমাকে দিন দিয়ে প্যার করি ওগো বাচ্চাজি এই প্রথম আমি অম্বিকার হব খুশিতে আমার জাহান ভরে যাইব তাই এই খুশির দিনে আমি তোমায় কি বলতে চাই জানো তুমি আমার কি বলতে চাও না তুমি আমার দিল বাগিচার দিলের মেহেরবান বুঝুন তোমার মন ভরাতে গাইব খুশির গান
আমার কোন রাস্তায় নিয়ে এসেছো গো? আমার যেন রাস্তা কয় সব অচেনা লাগছে। গুলা এখন অনেকদিন হয়ে গেছে তুমি তোমার আম্মি জানের বাড়িতে যাওনি। বাচ্চাজি আজ তুমি আম্মি জানের বাড়ির পথ হারিয়ে ফেলেছো গুলা। বাচ্চাজি তুমি কি চিন্তা পাচ্ছ না? এই সেই বেকা পথ আলি গলি ঘুরিয়ে তোমাকে আমি কতদিন আগে নিয়ে গিয়েছিলাম তোমার আম্মি জানের বাড়িতে। আসলে কি বলো তুমি, অনেকদিন পরে আসছি তো, আমি রাস্তাঘাট মোড়ে অচেনা দেখছি, আর তাছাড়া আমি তোমায় ছেড়ে আসছি তো, তাই তাই আমার ভীষণ কষ্ট হচ্ছে গো, তাই তো আমার রাস্তাঘাট অচেনা লাগছে। গুলা না না, এইভাবে যদি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলি আমাদের তো অনেক ভুল হচ্ছে, ভুল করতে হবে। বলছিলাম এই যে গাছের ছাওয়া রয়েছে না, এই গাছের ছাওয়ায় আমি যদি একটু জিরিয়ে নিই, তুমি আমার জন্য একটু পানি এনে দাও না গো। আমি পানি খেয়ে আমার শরীরটা সুস্থ করতে চাই। এই অরণ্যে মাঝে আমি তোমাকে কোথা থেকে পানি এনে খেতে দেব? আমি যে তোমায় ভীষণ ভালোবাসি, আমি জানি গুলা তোমার লেখককে তুমি যদি সত্যি ভালোবেসে থাকো তাহলে এক্ষুনি তুমি আমায় পানি এনে দাও। তোমার জন্য আমার জাহানটা আমি দিয়ে দিতে পারি গুলা। অমন করে বলো না, আমি তোমার জাহানের কথা শুনতে চাই না গো, আমার একটু পানি এনে দাও, আমার শরীরটা সুস্থ হলে আমি আমার বাপের বাকুলে যাব। বেশ তুমি এখানে বিশ্রাম করো গুলা। তুমি ভেবেছো আমি তোমাকে আমি সারের বাড়িতে রেখে আসছি তাই না? মাঝে আমি রেখে যাবো বোনা মাসে, এই বোনের মধ্যে আসে কত হিংস পাপ ধরল, তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে গুলা, তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। আমি যে তোমায় দেখতে পাচ্ছি না বাচ্চাজি, তুমি কোথায়? আমি জঙ্গলের মধ্যে কিছু দেখতে পাচ্ছি না, আমি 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 যেন নিজে একা। বাচ্চাজি তুমি পানি আনো না বাচ্চাজি। আমার পেলে চলে
সবই ছিল তোমার ছলনা সবই ছিল তোমার অভিনয় তাহলে তাহলে তুমি আমার ভালোবাসনি করতেছি কেন আমার
বুঝতে পারছি না কেন